জানে যে এখন কিছু বললে আমি রেগে যাব। আমার ভাইকে নিয়ে আমার খুব চিন্তা হচ্ছে। আমার ভাইকে আমার মায়ের বুকে ফিরিয়ে দিতে পারবো তো? আল্লাহ এমন কিছু আমাদের সাথে করিও না, যার জন্য আমার মায়ের বুকটা যেন খালি না হয়। যে ভাইয়ের জন্য আমি আমার সবচেয়ে বড় সম্পদ বিক্রি করে দিয়েছি, সেই ভাইটাকে তুমি নিয়ে নিও না। এইদিকে একজন লোক আছে হসপিটালে, মিলনকে খুঁজতে লাগলো। এই যে নার্স, এখানে গত কয়েকদিন যাবত মিলন নামে কোনো পেশেন্ট আছে? হ্যাঁ আছে, তবে আপনি রোগী কি হন? আর আমার জানা মতে রোগীর শুধু মা আর বোন আছে, তাহলে আপনি কে? আমি মিলনের ভাইয়া লাগি, আমি ওর বোনের স্বামী। ও আচ্ছা, আসেন আমি আপনাকে রুম দেখিয়ে দিচ্ছি। আমাকে রুম দেখিয়ে দিতে হবে না, এখানে সব থেকে ভালো ডাক্তারকে, আমাকে সেই রুমে নিয়ে চলুন। আপনি এসেছেন রোগীকে দেখতে, তাহলে ডাক্তার দিয়ে কি করবেন? আমি বুঝতেছি না আপনি এত কথা বলেন কেন। আপনি এই হাসপাতালে নার্স, তাহলে আপনাকে আমি যেটা বলতেছি, আপনার দায়িত্ব আমাকে সঠিক জায়গা মতো পৌঁছে দেয়া। ওকে, আমার সাথে সাথে আসুন। এইখানে একটু দাঁড়ান, আমি স্যারের সাথে কথা বলে আসি। একটু তাড়াতাড়ি করবেন প্লিজ। ওকে স্যার, আপনার সাথে কেউ একজন দেখা করতে চায় মিলন নামে পেশেন্টের ব্যাপারে। আচ্ছা, পাঠিয়ে দেন দেখি কে তিনি। তারপর নার্স বাইরে এসে অচেনা লোকটাকে ভেতরে পাঠিয়ে দিলেন। জি বলুন, আমি আপনার জন্য কি করতে পারি? জি, আপনাদের হসপিটালে যে মিলন নামে রোগী ভর্তি আছে, তার অপারেশন করুন এখন, আর যত টাকা লাগে আমি দিব। কিন্তু আপনি কে? আর আপনি মিলনের জন্য এত টাকাই বা দিচ্ছেন কেন? আমি তো আপনাকে চিনলাম না। আর এই রোগীকে যে ভর্তি করিয়েছে, আমার জানা মতে তার মা আর বোন আছে, আর কেউ নেই। তাহলে আপনি কে? আমি রোগীর দুলাভাই। এখন কত টাকা লাগবে বলুন, আমি চেক দিয়ে দিচ্ছি। আর এখানে যে আমি এসেছি বা আমি টাকা দিয়েছি অপারেশন করানোর জন্য, এসব কাউকে বলবেন না। শুধু বলবেন একজন অচেনা মানুষ এসে দিয়ে গেছে, কারণ আমাদের মাঝে এখন একটু ঝামেলা চলছে, তাই এসব গোপন রাখাই ভালো। আমি চাই না ছেলেটার কিছু হোক, আর ছেলেটা কিছু হয়ে গেলে আপনার হসপিটালে আর কখনোই রোগী আসবে না, এটা মাথায় রাখবেন। আপনি কি আমাকে ভয় দেখাচ্ছেন নাকি হুমকি দিচ্ছেন? কোনটা? আমি আপনাকে কোনোটাই দিচ্ছি না। প্লিজ কাজটা করুন তাড়াতাড়ি, নয়তো ছেলেটা না বাঁচলে তার পরিবারের কি অবস্থা হবে একটু ভেবে দেখেছেন? তার মায়ের কোল খালি হয়ে যাবে। জি, আমি সব ব্যবস্থা করতেছি। আপনি অ্যাকাউন্টে গিয়ে টাকা জমা দিয়ে আসতে পারেন। আর হ্যাঁ, মানে একটু বলে দেন। ওকে, আমি আপনার সাথে ফোনে কন্ট্যাক্ট করব, কিন্তু এই কথাটা ওনাদের কাউকে বলবেন না। ওকে। এইদিকে আম্মু একটু জলদি করো, লেট হয়ে যাচ্ছে তো। এই তো আমি রেডি, চল। যখনই হাঁটতে যাব তখনই ব্যথা অনুভব করলাম, কারণটা বুঝলাম না। আমি তো কাল পর্যন্ত ঠিক ছিলাম এবং আজ সকালে ঠিক ছিলাম, তাহলে এখন ব্যথা হচ্ছে কেন? কি রে মা, এইভাবে হাঁটিস কেন? পায়ে ব্যথা পাইছিস? না, আমি ঠিক আছি, তুমি চলো। আজকে তোর বাবা নেই বলে তোর উপর দিয়ে ঝড় বয়ে যাচ্ছে, তাই না? খুব কষ্ট হচ্ছে তো, তাই না রে মা? উফ মা, তুমি সব সময় বেশি বোঝো। আমি কিছু বললেই তুই রেগে যাস কেন, বুঝি না। আমাকে তো বলবি তোর কি হয়েছে, তাই না? আমার কিছু হয় নাই, তুমি আমাকে নিয়ে চিন্তা করা কমাও। আর লেট হয়ে যাচ্ছে এমনিতেই। তারপর আম্মু সহ আমি একটা রিক্সা ভাড়া করে হসপিটালে চলে আসলাম। আম্মু তুমি যাও, আমি রিক্সা ভাড়া মিটিয়ে আসি। ওকে। তারপর রিক্সাওয়ালাকে 50 টাকা দিলাম, তাকে ধন্যবাদ জানালাম সঠিক সময়ে পৌঁছে দেওয়ার জন্য। রিক্সাওয়ালা কিছু না বলে সুন্দর একটা হাসি দিয়ে চলে গেলেন। আমি হসপিটালে ঢুকে দেখি আম্মু নার্সের সাথে তর্ক করতেছে, কিন্তু বিষয়টা কি বুঝলাম না। বিষয়টা ঠিক মতো বুঝতে আমিও ওখানে চলে আসলাম। কি হয়েছে আম্মু, এরকম তর্ক করতেছো কেন ওনার সাথে? দেখ না রে মা, নার্স কি বলে। আচ্ছা কি হয়েছে আমাকে একটু বলবেন প্লিজ? আপনার ভাইয়ার এখন অপারেশন চলছে। কি অপারেশন চলতেছে মানে? আমি বেশ অবাক হলাম। যে ডাক্তার টাকা ছাড়া আমার ভাইকে হসপিটালে নিতে চাচ্ছিল না, সেই ডাক্তার আমার ভাইকে ফ্রি অপারেশন করাবে, এটা কিভাবে হতে পারে? আপনার স্বামী একটু আগে এসেছিলেন, তিনি টাকা জমা দিয়ে গেছেন আর ডাক্তার সাহেবের সাথে কথা বলেছেন, তাই আপনার ভাইয়ের অপারেশন চলতেছে।
যতটুকু পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর একটা লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।